আসসালামু আলাইকুম বন্ধুগণ, সাইড পিজন অ্যান্ড বার্ড বিডি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই চমৎকার মাশাআল্লাহ খুব সুন্দর এক পিস টিয়া পাখি, খুব সুন্দর। ওর নাম হচ্ছে মিঠু। মোটামুটি কথা বলতে পারে বলতে টুকটাক ডাকে, কথা বলতে পারবে কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ। কথা শিখাতে হবে, আপনারা যদি কেউ নিতে চান নিতে পারবেন। সম্পূর্ণ কথা শিখালে কথা বলতে পারবে। দেখুন, মিঠু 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 তেমন একটা কামড় টামড় দেয় না আসলে, হালকা পাতলা কামড় দেয়, ট্যাম করা না আসলে। টিয়া পাখিটি যদি আপনারা কেউ নিয়ে কথা শিখাতে চান, দেখুন মাশাল্লাহ কত বিগ সাইজের টিয়া পাখি। মিঠু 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 দেখুন খুবই বিগ সাইজের টিয়া পাখিটি ভিউয়ার্স, খুবই চমৎকার টিয়া পাখি। আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সরাসরি আমার সাথে। আমি মোহাম্মদ আবু সাইদ আহমেদ। দেখুন ডাক দিচ্ছে, মিঠু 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 মিঠু। খুবই সুন্দর চমৎকার এক পিস টিয়া পাখি ভিউয়ার্স, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। দেখুন খুব সুন্দর মিঠু মিঠু। আমি আসলে ওর সাথে কথা বলার চেষ্টা করতেছি, এখন কথা বলতেছে না, হয়তো একটু গুনগুন করে, আসলে কথা বলে না, গুনগুন করে, হয়তো কথা বলা শিখে যাবে ইনশাল্লাহ। মিঠু মিঠু মিঠু। ও খাবার বলতে সব কিছুই খায়, ভাত, চানাচুর, মরিচ, শাকসবজি সব খায়। কামরাঙ্গা পেয়ারা থেকে শুরু করে অনেক ফল থেকে শুরু করে যা দিবেন আপনি তাই খাবে। ভাতও খায়, 3 বেলা 4 ভাত খায়। দেখুন মাশাল্লাহ খুব বিগ সাইজের পাখিটি। দেখুন ভিউয়ার্স, দেখুন সাইজটা মাশাল্লাহ বিগ সাইজের আছে। আমি আসলে এটাকে জাঞ্জি করে পাকগুলো এই কেটে রাখছি, ঘরে ছেড়ে পালি এই জন্য। দেখুন খাঁচার মধ্যে লাফালাফি করতেছে। দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর টিয়া পাখিটি। যদি আপনারা কেউ নিতে চান তাহলে যোগাযোগ করুন স্ক্রিনের দেওয়া নাম্বারে। যদি আপনারা এই পাখিটি কেউ নিতে চান তাহলে দাম পড়বে, দাম আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ। আপনার স্ক্রিনের দেওয়া নাম্বারে কল করে দামটা জেনে নেবেন। ভিউয়ার্স আমাদের সাথেই থাকুন।